আলুটা দেখতেই পাচ্ছ বেশ সফট আছে, কিন্তু হালকা প্রেসেই কিন্তু আলুটা জাস্ট ছাড়িয়ে এলো। তো এবার বিরিয়ানির চালটার সাথে আলুটাকে নিয়ে এই হচ্ছে আমার গালটা রেডি হচ্ছে। বসেও খাবার ব্যাপার আছে, আবার টেকঅ্যাওয়েটাও করা যায়। এখানে অনেক হচ্ছে হোস্টেল আছে, ঠিক আছে, লেডিস পিজি আছে বলো, বয়েজ হোস্টেল আছে, তারা প্রেফার করে ম্যাক্সিমাম হচ্ছে ধরো বিরিয়ানি বা চাইনিজ। এখানে দেখেছি অনেক কটা দোকানে হচ্ছে স্পাইসি বিরিয়ানি করে, স্পাইসি খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে যায়। তো আমরা চিন্তা করেছিলাম একদম ঘরোয়া টাইপের, একদম লাইট করব, যেটাতে মানুষের হেলদি। এইটার ব্যাপারে আমি একটু জানতে চাইবো যে এটা হান্ডি বিরিয়ানি, এটা সম্পূর্ণ আলাদাভাবে রেসিপি। হ্যাঁ, এটা আমরা কখনো মানে নর্মাল বিরিয়ানির সঙ্গে আমরা করি না। গাহি বিরিয়ানির গান। বিরিয়ানির চেয়ে সুস্বাদু কিছু নাহি, নাহি তৃপ্তিবান। বিপুলায় খাবারের কত কি বা জানি, দেশে দেশে কত না বিরিয়ানি বোরহানি। এগেইন বিরিয়ানি দিয়ে শুরু করছি, মানেই আমার ইন্টেলিজেন্ট ভিউয়ার্সরা কিন্তু অলরেডি বুঝে গেছে যে আজকের ব্লগটা হতে চলেছে বিরিয়ানিকে কেন্দ্র করে। অলরেডি তোমরা থাম্বনেলে দেখে নিয়েছো, ওয়ান অফ দ্য মোস্ট চিপেস্ট বিরিয়ানি আমরা আজকে এক্সপ্লোর করতে চলেছি। যে জায়গাটায় যাচ্ছি সেখানে কিন্তু ভ্যারাইটিস টাইপস অফ কম্বো কিন্তু সেখানে অলরেডি চলে এসেছে। কি সেটাই দেখার এখন অপেক্ষা। বাই দ্য ওয়ে, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ক্রেজি ফুড টেলস, যেখানে আমরা তোমাদের সাথে শেয়ার করি বিভিন্ন খাবারের লুকোনো কিছু গল্প কথা। তো যাওয়া যাক আজকের গল্প কথার সন্ধানে। Let's take it real soon. You know we got what you need, baby. So take it, move along. I said we got what you need, honey. Come and groove along. Come on. Rolling on the highway, beat up. Wow. Come on, and groove along. Come on, said babe. I said babe. Oh honey, come and groove along. Biryani is a classic item generally which does not need any other introduction. কলকাতার বুকে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন বিরিয়ানি অলরেডি ট্রাই করেছি এবং তোমাদের সাথে কিন্তু সেটা শেয়ার করেছি। আজকে এমনই একটা জায়গায় খোঁজ দেবো যেখানে কিন্তু নট অনলি হেলদি বিরিয়ানি পাওয়া যাচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ একটা সুন্দর অ্যাটমসফিয়ারে বসে বেশ চিপেস্ট রেটে, পকেট ফ্রেন্ডলি বাজেটে বিরিয়ানি, সাথে চিকেন চাপ। ইয়েস, চিকেন চাপের একটা সুন্দর কম্বো কিন্তু আজকে তোমাদের সামনে আমরা তুলে ধরবো। কোথায় রয়েছি সেটা কিন্তু ভিডিও চলতে চলতে তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্ট অফ অল, আমি যে বিরিয়ানিটা নিয়েছি এবং তার সাথে চাপটা, এই দুটো দিকে তাকিয়ে আমি কিন্তু আর ওয়েট করতে পারছি না। তো শুরু করে দিই আমাদের ভিডিওর আজকের খাই খাই পর্ব। ঘিয়ে মাখামাখি সাদা আর হলুদ চালের সহাবস্থানে ভালোবাসার মাঝখান দিয়ে উঁকি মেরে যাওয়া এই রেওয়াজি খাসে। হ্যাঁ, আমার সামনে রয়েছে গরম গরম মাটন বিরিয়ানি এবং তার সাথে চিকেন চাপ। ফার্স্ট অফ অল, আগে যেটা মাটনের সাইজ সেটা তোমরা একটু দেখে নাও। বেশ বড় সাইজের মাটন আছে অ্যান্ড
রেওয়াজি খাসি কেন বললাম, এতে কিন্তু চর্বির পরিমাণটাও দেখতেই পাচ্ছ, একদম তলতলে চর্বি রয়েছে। আর এর সাথে কলকাতা বিরিয়ানি স্পেশাল যেটা আলু, সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর চালটা একটু দেখা যাক। বেশ ঝুরঝুরে আছে কিন্তু চালটা। আর মশলার পরিমাণটাও কিন্তু, যেটা আমি ঢুকেই কথা বলছিলাম যখন, এনারা কিন্তু মশলার পরিমাণটা কিন্তু বেশ কম রাখেন, যাতে একটু হেলদিও থাকে ব্যাপারটা। মানে অনেকটা তুমি খেলেও সেটা ফিল করতে পারবে না যে পেট আইটাই করছে। তো শোনা কথার পালা শেষ, এবার একটু খেয়ে দেখা যাক যে বাস্তবে সত্যি কি তাই। তো আগে আমি একটু বিরিয়ানি রাইসটা নিয়ে দেখি, অ্যান্ড দ্য টেক্সচার ইজ রিয়েলি ওয়ান্ডারফুল। বেশ হালকা অ্যান্ড লাইট। অনেস্টলি এটাকে 1 প্লেট কেন 2 প্লেটেও যদি যারা বিরিয়ানি ভালোবাসো তারা কিন্তু ইজিলি খেয়ে নিতে পারবে, মানে এতটাই লাইট বিরিয়ানি। আর আলুটা একটু দেখা যাক, আলুটা দেখতেই পাচ্ছ বেশ সফট আছে, কিন্তু হালকা প্রেসেই কিন্তু আলুটা জাস্ট ছাড়িয়ে এলো। আধ ভাঙা আলু আর একটু বিরিয়ানির চালটা নিয়ে এই তৈরি হলো আমার গাল। তো it's already tempting me a lot, so my another bite. একটু মাটনটা নিয়ে দেখা যাক। এই হলো মাটন, মাটনের সাইজটা দেখতেই পেয়েছো, আর সেদ্ধ। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে গেল ব্যাপারটা। আমি এই নিলাম, মুখে রাখলাম, একদম ইজিলি মিলিয়ে গেল। তো এর থেকেই তোমরা গেস করে নাও যে মাটনটা কী পরিমাণে সেদ্ধ হয়েছে। আর এইখানে যেটা তোমায় এক্সট্রা প্রোভাইড করা হচ্ছে, যেটাই কিন্তু হাইলাইট অফ দ্য ডে, দ্য চিকেন চাপ। অ্যান্ড সি দ্য টেক্সচার, গ্রেভিটা কতটা সুন্দর লাগছে। আমি ক্লোজ আপ ভিউতে অলরেডি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। এবার এই গ্রেভিটার সাথে চিকেনটাকে নিয়ে একটু টেস্ট করে দেখা যাক। একদম ফাটাফাটি। এর সাথে যদি একটু গ্রিন স্যালাড থাকতো তাহলে কিন্তু ব্যাপারটা আরও 4 চাঁদ লেগে যেত। তো এই কম্বোটা কিন্তু আমার কাছে আউট অফ 10 আমি ইজিলি 9.5 রেটিং করতেই পারি। আর মশলা কম হওয়ার ফলে কিন্তু এটা খেতে কিন্তু বেশ ভালো লাগছে, একটু নতুনত্ব, একঘেয়েমির থেকে বেরিয়ে। তো আমি এটা খেয়ে নিই। ক্যামেরার ওপরান্তে প্রদ্যুৎ অনেকক্ষণ ধরে লোভ দিচ্ছে, ভাবছে কখন আমার পালাটা আসবে। তো ওর পালাটা আমি আর ওয়েট করাবো না, বেচারাকে ডেকে নিই। আর ও কিন্তু ট্রাই করছে চিকেন বিরিয়ানি। তো রাইস অ্যান্ড আলু আই থিঙ্ক এটা সেমই থাকবে। চিকেনের সাইজ অ্যান্ড চিকেনটা কিরম থাকছে সেটা এবার একটু দেখে নিই। মাটন বিরিয়ানির সাইজ তো তোমরা দেখেছো, চিকেন বিরিয়ানির চিকেনটা দেখে নাও কত বড়। আমি আর আলাদা করে কোনো রিভিউ দেবো না, আমি জাস্ট পেট পুজো করবো, শুধু খাবো। টাটা। ভালো খাবার পেট ভরায়, কিন্তু ভালো খাবারের সাথে ভালো বিহেভিয়ার কিন্তু মনটাকে ছুঁয়ে যায়। ঠিক সেরকমই আমাদেরও কিন্তু জাস্ট মনটা ছুঁয়ে গেছে এত সুন্দর অ্যাটমসফিয়ারে, এত সুন্দর খাবার এবং এত সুন্দর একটা ব্যবহার পেয়ে। তো সবার আগে এখানকার একজন দাদার সাথে একটু আলাপ পর্বটা সেরে নেবো। দাদা, তোমার নামটা যদি একটু বলো। আমার নাম অর্পণ দত্ত। আচ্ছা দাদা, এই যে শপটা, এটার ব্যাপারে যদি একটু আমার দর্শকদের জানাও। এইটা আমরা স্টার্ট করেছি 31st of জুলাই। আচ্ছা। ঠিক আছে, এটা আমার একটা কনসেপ্ট এনেছিলাম যে এখানে প্রচুর মানে অন রোড বিরিয়ানি শপ আছে। তো আমরা চেয়েছিলাম যে সবাই তো পার্সেল নিয়ে যায়, তো আমরা চেয়েছি যে কেউ বসে খাক। অনেকের ইচ্ছা করে যে বসে খাওয়ার জন্য, তারা বসে খেতে পারে না, একটা আলাদা অ্যাম্বিয়েন্স খুঁজে পেতে চায় যে একটু গল্প করতে করতে, আড্ডা মারতে মারতে খাওয়া দাওয়া। তো সেই কনসেপ্টটা চিন্তাভাবনা করে আমরা এরকম একটা দোকান ঠিক করেছি যে হচ্ছে বসেও খাবার ব্যাপার আছে, আবার টেকঅ্যাওয়েটাও করা যায়। এতদিন দমদম রোডের ওপর বসে খাবার কোনো জায়গা ছিল না। সবথেকে বড় ডিসঅ্যাডভান্টেজটা যে ছিল সেটা আমরা ফুলফিল করতে পেরেছি কাস্টমারের,
যে হ্যাঁ এবার বসে খাওয়ার জায়গা আমরা তৈরি করে দিয়েছি তাদের জন্য। তো এবার দেখা যাক, দিন যাক, আরও অনেক কিছু নতুন নতুন পদ্ধতি আনবো, আরও চেষ্টা করব অ্যাম্বিয়েন্সটাকে আরও বেটার করার জন্য, যেন আরও কাস্টমার আসে, আরও বসে গল্প আড্ডা করে নাচ গান করে খাওয়া দাওয়াটা করতে পারে। তো আরও চিন্তাভাবনা আমরা চালাচ্ছি যে আরও কীভাবে এই জিনিসটাকে আরও ডেভেলপ করা যায়। সব থেকে বড় কথা এখানে কিন্তু বাজেট, মানে যদি যে কোনো কেউ মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত উচ্চবিত্ত সবার কাছে কিন্তু পকেট ফ্রেন্ডলি বাজেটেই কিন্তু প্রত্যেকটা খাবার কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দাদা আরেকটা প্রশ্ন থাকবে যে তোমাদের এখানে স্পেশালাইজেশন কি, মানে কি কি লক্ষ্য রেখে তোমরা এগিয়ে চলেছো? আমরা এখানে মেনলি হচ্ছে বিরিয়ানিটাই মেন এইম করেছি, একটা কারণে এখানে অনেক হচ্ছে হোস্টেল আছে, ঠিক আছে, লেডিস পিজি আছে বলো, বয়েজ হোস্টেল আছে, তারা প্রেফার করে ম্যাক্সিমাম হচ্ছে ধরো বিরিয়ানি বা চাইনিজ এই জিনিসটা একদম খুব প্রেফার করে। তো এখানে আমরা এতদিন ধরে মার্কেটিং করে করে দেখেছি ম্যাক্সিমাম লোকের চিন্তাভাবনাটা এখানে হচ্ছে আমরা বিরিয়ানিটা প্রেফার করি। তো এখানে দেখেছি অনেক কটা দোকানে হচ্ছে স্পাইসি বিরিয়ানি করে, নর্মাল বিরিয়ানিটা এখানে খুব কম ছিল। তো সবাই তো সবসময় স্পাইসি খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে যায়। তো আমরা চিন্তা করেছিলাম একদম ঘরোয়া টাইপের, একদম লাইট করব, যেটাতে মানুষের হেলদি, আমরা সব জিনিস হেলদি জিনিসটা রাখতে চাইছি একটা কারণে, মানুষ তো যে কোনো মুহূর্তে অসুস্থ হতেই পারে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে রাস্তার ওপর যত ধুলোবালি পড়ছে অনেক কিছু, এটা হচ্ছে সব থেকে বাজে সাইড এফেক্ট। তো আমরা তার জন্য হচ্ছে যতটা পারছি ততটা লাইট করে জিনিসটাকে আরও হেলদি করার চেষ্টা করছি। তো কাস্টমাররা তার ফিডব্যাকটাও আমাকে খুব সুন্দরই দিচ্ছে যে দাদা সত্যিই ভালো লাগছে খেতে, এতদিন স্পাইসি খেয়ে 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 মুখ বিষিয়ে গেছে, এবার তোমাদের লাইট খাবারটা খেয়ে খুবই সুন্দর লাগছে। এইটার ব্যাপারে আমি একটু জানতে চাইবো যে এটা হান্ডি বিরিয়ানি, এটা সম্পূর্ণ আলাদাভাবে রেসিপি। হ্যাঁ, এটা আমরা কখনো মানে নর্মাল বিরিয়ানির সঙ্গে আমরা করি না, এটা আগে থেকে আমাদেরকে অর্ডার দিতে হয়। তো এইটা পুরোটাই চারকোলের ওপর আলাদাভাবে তৈরি হয়। তো এইটা আমরা বলবো যে একবার সবাই এসে দোকানে এটা প্রেফার করুন, একবার ট্রাই করে দেখুন। আমার মনে হয় না জিনিসটা খারাপ লাগবে, আর খারাপ লাগলেও অবশ্যই বলবেন, ভালো লাগলে তো আপনারা বলবেনই। আচ্ছা, মোটামুটি কতক্ষণ আগে যদি এটা কাস্টমার অর্ডার থেকে 1.5 ঘন্টা আগে আমাদেরকে অর্ডার দিতে হয়, কেন এইটা তো আঁচে বসবে, এটা সম্পূর্ণ র মেটেরিয়াল থাকে, যে র মেটেরিয়ালগুলো আমাদের এর মধ্যে ভরেই এইটাতেই দম দিতে হয়। তার জন্য 1 থেকে 1.5 ঘন্টা মিনিমাম একটা বিরিয়ানি তৈরি করতে গেলেও যেরকম নর্মাল 1 থেকে 1.5 ঘন্টা লাগে, এই হান্ডিও হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা মিনিমাম টাইম লাগে। তো এইটা ট্রাই করে আমি বলবো এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। এটা আমাদের সব থেকে নতুন কনসেপ্ট এনেছি হান্ডি বিরিয়ানি। আমরা কিন্তু একদম সময় দিয়ে আসিনি, আমরা হঠাৎ চলে এসেছিলাম বলে কিন্তু আজকে হান্ডি বিরিয়ানিটা মিস করে গেছি, কিন্তু আমি আরেকদিন সময় করে এসে এই বিরিয়ানিটা অবশ্যই টেস্ট করব। দাদার কাছে যেটা প্রশ্ন থাকবে, দাদা এইখানে কি কি কম্বো বা কি কি অফার কারেন্টলি এখন চলছে? এখন আমরা চেষ্টা করছি পার ডে কিছু না কিছু অফার দেওয়ার, ঠিক আছে। এখন যেরকম যে অফারটা চলছে সেটা হচ্ছে 2টো চিকেন বিরিয়ানি নিলে 2টো চাপ ফ্রি, 5টা চিকেন বিরিয়ানি নিলে আপনার হচ্ছে 5টা চাপ ফ্রি, তার সঙ্গে হচ্ছে 5টা স্লাইস ফ্রি, ঠিক আছে। এখন আমরা কিছু না কিছু অফারের মধ্যে রাখবো, যেন কাস্টমার এমনিই দেখুন, নর্মালি হচ্ছে যদি খাবার ভালো হয় কাস্টমার এমনিই আসবে, কিন্তু আমরা অফারটা রেখেছি একটা কারণে, কিছু সাইড ডিশ লাগে কাস্টমারের, যেটা তাকে হচ্ছে টাকা পকেট থেকে বের করে দিতে হয়, সেই জিনিসটা আমরা যতটা পারছি ওয়েভ অফ করে দেওয়ার। কেন একটা বিরিয়ানি খেতে গেলে চাপ বা চিকেন কারি লাগে, এটা প্রয়োজন, অনেকের অনেক প্রেফারেন্স থাকে। তো আমরা যতটা পারছি যদি এই জিনিসটা একটু ফ্রি করে দিতে পারি, কাস্টমার আমারও থাকবে, আর খাবার কোয়ালিটি ভালো থাকলে আবার তো সে রিটার্ন ব্যাক করবেই আমার দোকানে। আচ্ছা দাদা, আরেকটা যেটা আজকে লাস্ট প্রশ্ন, যে এইখানে লোকেশনটা কি আছে এবং টাইমিং কটা থেকে কটা অবধি খোলা থাকে? এইটা হচ্ছে দমদম রোড 4 নম্বর পুলিশ ফাঁড়ির পাশেই, প্লাস হচ্ছে এটার টাইমিং হচ্ছে সকাল 11টা থেকে রাত্রির 11টা। আর কোনো অনলাইন ফেসিলিটিস কি চালু? অনলাইন এখন হোম ডেলিভারি চালু হয়েছে, আর জোম্যাটো সুইগিটা আমরা খুব তাড়াতাড়ি চালু করব। দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আমি আমার ভিউয়ার্সদের বলবো যারা দমদম বা এই এলাকার আশেপাশে থাকো, মাস্ট কাম অ্যাট দিস প্লেস, এবং এখানের প্রত্যেকটা বিরিয়ানি কিন্তু ট্রাই করে দেখতেই পারো। আই থিঙ্ক কেউই কিন্তু ডিসঅ্যাপয়েন্ট হবে না। তো ইন্টারভিউয়ের সাথে সাথে আমাদের ব্লগটা আজকে এতদূর পর্যন্তই রাখছি। আগামী দিনে আবার আসবো নতুন কোনো জায়গার সাথে, নতুন কোনো খাবারের হদিশ নিয়ে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকো, আনন্দে থাকো এবং ভালো মন্দ খাবার খেতে থাকো। টাটা।